হুম। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গুরুতর অসুস্থ এবং তার জন্য সুচিকিৎসার জন্য 7 সদস্য বিশিষ্ট একটি মেডিকেল বোর্ড গঠন করতে হয়েছে এবং সম্ভবত এটা হৃদয় সংক্রান্ত এবং যদি তার হৃদয় অস্ত্রোপচার করতে হয় দেশের মধ্যে সেটা হয়তো করতে হবে, কারণ তা না হলে সময় পাওয়া যাবে না। তো আল্লাহ হিসাব একরকম, আমাদের হিসাব আরেক রকম। যদি থিওরিটিক্যালি স্পিকিং মাননীয় প্রধান উপদেষ্টা আল্লাহর কাছে চলে যান, তখন পরিস্থিতিটা কি দাঁড়াবে? চুপ্পু সাহেবকে নিয়ে আমরা তখন কি করবো? মানে নাথিং ইজ ইম্পসিবল, মানে সিনারিও হিসেবে যদি চিন্তা করেন হাইপোথেটিক্যাল, কারণ 7 সদস্য বিশিষ্ট মেডিকেল বোর্ড কিন্তু গঠন করা হয়েছে এবং মোটামুটি সোশ্যাল মিডিয়া আমরা জেনেছি তিনি গুরুতর অসুস্থ, সম্ভবত আপনার হৃদয় সংক্রান্ত আপনার জটিলতা দেখা দিয়েছে।